দেখি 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 বাবা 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 দেখি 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 মুছতে দাও বাবা মুছতে দাও তুমি শুশু করেছো ওকে মুছতে দাও এই আরে মুছতে দে বাবা আরে আরে ও তো টয়লেট করেছে আপনি মুছতে দিবি তো ভালো হয়েছে তো একদম জ্বালা হয়েছে তো তো তুই মোছ একটা কাজ কর তাহলে তুই মোছ এসে ও শুশু করেছে তো মুছতে দিবি তো আমাকে মারছি না আমি ওকে মারছি না তুই যা তুই সর মারছি না আমার বাবা মারছি না যাও তুমি যাও ওই দাদা টয়লেট করে শুয়ে পড়ছি দেখেছিস তো একটু কোলে নি ভাবাসি একটু কোলে ও আজো মারছি না আমি কোলে নিচ্ছি আজো একটু ছোট তো একটু কোলে নিতে হয় বুঝলো তো তোমাকে কোলে নি না আমরা দেখি রানী কই রানী আমাদের রানী কোথায় আমার রানী কোথায় রানী আমার রানী কই ও আমার রানী বিছানার মধ্যে ঘুমিয়ে আছিস হ্যাঁ কি রে আর দেখ তো আমার ছোট্ট সোনাটা দেখ তো কোথায় বসে আছে দেখ দেখ একটু কোনো ঝামেলা দেয় হ্যাঁ একটু কোনো ঝামেলা দেয় আর রাগটা তোর বেশি আমার হ্যাঁ আমার কি হয়েছে মা তুমি ছুঁয়ে আছো মা মানে মামা ছুঁয়ে আছি আমার মামা শুয়ে ও বাবা কি হয়েছে আমি একটু ধরবো না আমি আমি আমার আদুরিকে ধরবো না ওকে আমি সব সময় ধরবো তুই রাগ দেখাবি না একদম আমাকে আমি তো ধরবো মামা মামা আমার সোনাটা বাবা রে আমার সোনাটা পুরো আমি কি গোলুকে কত যত্ন করেছিলাম এরকম সময় এটা দুষ্টু হয়েছে দেখো তো ওকে ভয়ে খাটে রাখতে পারি না খাটে একদম রাখা যায় না মা আর চাঁদমণি ছোট গো কোনো দুষ্টু করে না কিছু করে না শুধু একটু চঞ্চল শুধু চঞ্চল এছাড়া আমার কোনো কষ্ট দেয় না ওই জন্য তো বাবার মতো সব ভালো ও বাবা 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 ও বাবা যদি এসে দেখি দুদিকে ঘুমাচ্ছে একটা খাটে ঘুমাচ্ছে আর এই ছোট্টটা আমার ঘুমাচ্ছে বড় হয়ে গেলে তবে খাটে তুলতে পারবো তখন বুঝতে শিখবে যে না ধারে আসতে নেই পড়ে যাবো কি করছি দুষ্টু গোলু দুষ্টু করছে
ওর জন্য পুরো খাটটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। আগে খাটটা দরজার গায়ের কাছে ছিল, একদম দরজার সোজাসুজি ছিল, যাতে করে এই পুরো জায়গাটা, চৌকো জায়গাটা যাতে পাওয়া যায়। এই জায়গাটা আগে ছিল না, সামনেটা এতটা জায়গা ছিল না, এই জন্য খাটটাকে আড়াআড়ি করে দেওয়া হয়েছে। খাটটা এখন আড়াআড়ি করে দেওয়া হয়েছে যাতে করে ওরা খেলতে পারে। যেই দিন আসে সেই দিন রাত্রিবেলা খাট ঘোরানো হয়ে গেছে। রাত্রিবেলা ওর বাবা তাড়াতাড়ি এসছে, এসে আগে খাট ঘুরিয়েছে। এখন বলছে এই যে কোনটা একটুখানি, এটা তো গোলু করে, গোলু কোথায় কোথায় আঁচড়েছে, সে এই কোনটা বেরিয়ে আছে, এখন এই কোনটাকে ওর বাবা আজকে কেটে দেবে বলছে। ও এই কোন দিয়ে না এখান দিয়ে যাতায়াতটা করে, কেটে দেবে এই জায়গাটা, সরুটা। আচ্ছা মা ঘুমা, করছো তুমি? ও বাবা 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 বাবা, আমার ব্যাগটা রেখেছি, তার উপর উঠে বসে আছি। খাওয়া দাওয়া ঘুমিয়ে নিয়েছে, ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছে। দেখি দেখি কি করছিস, কি হয়েছে? তুই কি করছিস? তুই কি করছিস? তুই দেখছিস? ও না, ও বসকাচ্ছি, মানে তুই যত পারিস কর না। তুই আমাকে যতই বলিস না কেন, আমি এখন ছোটকে এখন বকবই না, সব বকানি তুই খাবি। যে থাক, তুই ওকে বসকাচ্ছি বলে চল। দেখ ও কি করছো, দেখি সর, সরে যা তুই, সর কি তো বলে দিচ্ছি। ও ছোট্টমা কি করছে, কি করছো? বাবারে বাবা, কত কাজ করছে দেখো। তুই হু হু করছিস কেন আমার সামনে দাঁড়িয়ে? হ্যাঁ সরে যা, তুই সর, তুই সরে যা না। দেখি বাবু বলু, বাবু ডাক, বলবি ডাক দেখ। তুমি এই কোণের মধ্যে কি করছো মা গো? চাচা ঠিক আছে, করো করো, যা কিছু করো করো, যাও কোন থেকে সরে যাও, যাও কোন থেকে সরে মাঝখানে যাও, যাও। কি হয়েছে, কি হয়েছে? মাঝখানে যাও, যাও। আচ্ছা আচ্ছা যাও, মাঝখানে যাও, যাও ওখানে করো, দুটো করবে, যা করবে ওখানে করো, ওই কোণের মধ্যে না, মাঝখানে দিয়ে দিয়েছি। তুই করিসনি, তুই কম দুষ্টুমি করেছিস? হ্যাঁ তুই কম দুষ্টুমি করেছিস? আও কি, আও কি? গরুর চিকেনের বার করে রেখেছি। এই ভোল্ট, পুরো ভোল্ট। এখন এটাকে গাধা বলছে, দুষ্টু বলছে, মানে ছোট লাডলিকে পেয়ে ওই যে, হ্যাঁ বলছে বদমাসটা কি করছে, দুষ্টুটা কি করছে, কি অবস্থা। ওরম বলো না গোলুকে, গোলুকে আদর করো। যাচ্ছি আগে ওকে। হ্যাঁ বাবা একটা কি কাজে যাচ্ছে, মাঝে মাঝে সেই ইলেকট্রিকের জিনিসপত্র আনতে যাচ্ছে, থেকে থেকে এসে এবার একে আদর করবে, একা ওকে আদর করবে, মানে মিষ্টি সোনা। এই যে এটা মিষ্টি সোনা, মিষ্টি সোনা। আর তাহলে এটা মিষ্টি সোনা হলে এখন ওটা তোমার কি সোনা হয়েছে? বাবা আমাদের তো এরকম করে না। ও কিন্তু এটা আমাদের করে না কিন্তু।
ইউপেপটাইন খাইছো? নিওপেপটাইন এ বাবু নিওপেপটাইন দিয়েছিস? ইয়া এ বাবু কি নিওপেপটাইন দিয়েছিস? হ্যাঁ ঠিক ও আচ্ছা ও বড় খাবো নিওপেপটাইন চো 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 হ্যাঁ আমি কাজ করে আছি। আচ্ছা ও বাবা এই দেখ ও বাবা লে তোমার বাবা এসে গেছে। এটা কি হলো? ইয়ে বাবা পটলগুলো একটু ধুয়ে দিয়েছি তো, পটল আর লঙ্কাগুলো সব উল্টে দিল। ফুটোস এটা লো মামা মামা এটা লঙ্কা লঙ্কা শোনা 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 শোনা। তুমি এত দুষ্টু হয়েছো দেখো। দেখ গোলু দেখ আমাদের গোলু কি করছে। দেখি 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 রানী এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ পটলগুলো একটু ধুয়ে দিয়েছি, গাটা হর হর করছিল। দেখো কেন দেবে হয়েছে। রাতে ডিনার হয়ে গেছে আর এখন দুষ্টুমি করছে। হ্যাঁ শোনা রাতে ডিনার করেছো? ওই একটা পটল তোমায় যদি মাঝারে রাখিব ছেড়ে দেব না।